হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ইজি বাই বিজয় অর্থাৎ ইংলিশ গ্রামার বাই বিজয়। আজকে আমরা চলে এসেছি প্রোনাউন্সিয়েশন, যার বাংলা অর্থ উচ্চারণ প্রণালী, যেখানে আমরা বলেছি এ টু জেড মানে সমস্ত কিছু শিখব প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ প্রণালীর। তার পঞ্চম অধ্যায় আজকে আমরা চলে এসেছি। এখানে আমরা কি জানবো? এই যে দেখতে পাচ্ছ এ লেটারটি, যার বাংলা অর্থ বর্ণ। এই বর্ণটির 5টি উচ্চারণ হয়। মানে কি, বিভিন্ন রকম শব্দে এর উচ্চারণ কিন্তু বিভিন্নভাবে হয়। কখনো হয় অর মতো, কখনো হয় এর মতো, কখনো আ, কখনো বা এ, কখনো বা এর মতো হয়। এই সমস্ত উচ্চারণগুলি কোন শব্দে কীরকম হয় তার কিছু উদাহরণ আমরা এই ভিডিওতে দেখব। এছাড়াও অন্যান্য যে সমস্ত বিষয়বস্তুগুলি আলোচিত করা হবে তা প্রথমে আমরা দেখে নেব। আমরা কিছু উদাহরণ দেখব, সেখানে কিভাবে এর উচ্চারণ হচ্ছে তা দেখব আমরা। তারপরে আমরা দেখব যে কিভাবে ইজি বাই বিজয় চ্যানেলে সমস্ত ভিডিও দেখা যায় তার প্রসেস দেখব, এবং টেলিগ্রাম ও ফেসবুক পেজে যুক্ত হওয়ার প্রসেসও দেখব। এছাড়া শেষে তো লাইক, শেয়ার, কমেন্ট রয়েছে, তা আমি আর বলবো না। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। এখানে দেখো তোমরা, রয়েছে এ বর্ণটির 5টি উচ্চারণ রয়েছে। সেগুলি কি কি তা আমরা কিন্তু উদাহরণ সহযোগে দেখব। এখানে দেখো, সমস্ত বন্ধুরা কিন্তু বসে পড়াশোনা করছে। এই যে সবাই বা সমস্ত, তাকে আমরা ইংলিশে বলি এ ডবল এল, অল। তার বাংলা অর্থ সবাই। এই অলকে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি যদি এভাবে লিখলাম, এ একটু পেজ দিয়ে বা ফাঁকা জায়গা দিয়ে ডবল এল লিখলাম। এবার দেখো, এর উচ্চারণ হচ্ছে এখানে অর মতো, আর দুটো এল মিলে কিন্তু উচ্চারণ হচ্ছে ল। দেখতে পেলে? দুটো এল মিলে কেন ল হলো তা আমরা পরবর্তীকালের ভিডিওগুলিতে দেখব। এখন শুধুমাত্র তোমরা এর উচ্চারণ কি হয় সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করো। এখানে দেখো, তাহলে এই অ আর ল দুটো একসঙ্গে হলো অল। তাহলে আমরা কি বলবো? এ ডবল এল এর উচ্চারণ হচ্ছে অল, যার অর্থ হচ্ছে সবাই। এখানে চলে এসো, দেখতে পাচ্ছ একটি বলের ছবি রয়েছে, BALL, যার স্পেলিং অর্থাৎ বানান, যার বাংলা অর্থ বল। একে আমরা যদি এভাবে লিখি, বি একটু পেজ দিয়ে, এ একটু পেজ দিয়ে ডবল এল। দেখো, এখানে বির উচ্চারণ হচ্ছে বর মতো, এর উচ্চারণ হচ্ছে অর মতো, আর দুটো এলের উচ্চারণ হচ্ছে কিন্তু লর মতো, অর্থাৎ ল। এখানে দেখো, এখানে কিন্তু দেখলাম যে এর কিন্তু উচ্চারণ হচ্ছে অ। এইটি আমাদের দেখার মূল বিষয়। তাহলে যদি আমরা 4টি লেটারকে একসঙ্গে লিখি তাহলে হবে BALL, যার বাংলা অর্থ হচ্ছে বল, আর উচ্চারণ হচ্ছে বল। মানে দুটোই কিন্তু একই অর্থ প্রকাশ করছে। বলও যা সাউন্ড প্রকাশ করছে, এই বাংলা অর্থের বলও কিন্তু একই সাউন্ড প্রকাশ করছে। এখানে চলে এসো, দেখতে পাচ্ছ কিছু আপেলের ছবি রয়েছে। এই আপেলকে আমরা ইংলিশে বলি অ্যাপল, APPLE, যার বাংলা অর্থ আপেল। এবার দেখো, এ একটু পেজ দিয়ে ডবল পি লিখলাম, একটু পেজ দিয়ে এল লিখলাম, একটু পেজ দিয়ে ই লিখলাম। তার কারণ হলো যাতে তোমাদের উচ্চারণগুলো দেখতে সুবিধা হয় যে কোন লেটারের উচ্চারণ কি হয়। এখানে দেখো, এর উচ্চারণ হচ্ছে এ, দুটো পি মিলে হচ্ছে প। দুটো পি মিলে কেন প হলো, বা আগের যেখানে দেখেছিলাম আমরা যে দুটো এল মিলে কিন্তু এখানে হচ্ছে ল। কেন দুটো এল মিলে ল হলো, বা কেন এখানে দুটো পি মিলে প হলো, তা কিন্তু আমরা পরবর্তীকালের ভিডিওগুলিতে দেখব। এবার দেখো যে লয়ের উচ্চারণ হচ্ছে লর মতো, আর ইর উচ্চারণ হচ্ছে শূন্য। শূন্য মানে কি? তার কোনো এখানে উচ্চারণ আমরা দেখতে পাবো না, অর্থাৎ শূন্য। এটা হলো বাংলার শূন্য, আর ইংরেজি জিরো হচ্ছে একটু লম্বাটে হয়। ঠিক আছে? তাহলে দেখো, এই 5টি লেটার্সকে যদি আমরা একসঙ্গে লিখি তাহলে হয় APPLE, অর্থাৎ যার উচ্চারণ হবে অ্যাপল, আর যার বাংলা অর্থ আপেল। এখানে দেখো, একটি বিড়াল ঘুমিয়ে রয়েছে। বিড়ালের ইংরেজি হলো ক্যাট, CAT, ক্যাট, বাংলা অর্থ বিড়াল। আমরা যদি ক্যাটকে এভাবে লিখি CAT, দেখতে পাচ্ছ এই যে সির উচ্চারণ হচ্ছে ক, এর উচ্চারণ হচ্ছে অজফলা আকার এ, টির উচ্চারণ হচ্ছে ট। তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু এর উচ্চারণ হচ্ছে এ, অজফলা আকার এ, এর উচ্চারণ কিন্তু হচ্ছে অর মতো। দেখতে পেলে?
বা এখানেও ছিল কিন্তু অর মতো, কিন্তু এখানে হলো অজফলা আকার এ, এখানে কিন্তু অজফলা আকার এ। দেখতে পেলে যে কিভাবে শব্দের বা ওয়ার্ডের পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর উচ্চারণেরও পরিবর্তন ঘটছে। তাহলে কি হলো, এখানে CAT 3টে লেটার মিলে হলো ক্যাট, যার বাংলা অর্থ বিড়াল। এবার এখানে দেখো একটি বন্ধু রয়েছে যার নাম টাপুর, TAPUR, টাপুর। একে আমরা যদি এভাবে লিখি TAPUR, একটু পেশ দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কোন লেটারটি কি সাউন্ড সৃষ্টি করে। এখানে দেখতে পাচ্ছ যে টি কিন্তু ট উচ্চারণ করছে, একে আমরা বলবো আ, অর্থাৎ এখানে কিন্তু এর উচ্চারণ হচ্ছে আর মতো, আর পির উচ্চারণ পর মতো, ইউর উচ্চারণ হস্য উকারের মতো। এই গোলটা তোমরা ধরবে না, কিন্তু আর এর উচ্চারণ হচ্ছে রর মতো। এখানে দেখতে পেলে, তাহলে এখানে দেখো যে এখানে কিন্তু এ আর উচ্চারণ সৃষ্টি করছে। তাহলে এই কটি লেটারকে আমরা একসঙ্গে লিখলে হয় টাপুর, TAPUR, টাপুর, বাংলা অর্থ টাপুর। কারণ নামের তো একটাই অর্থ হয়, তার উচ্চারণ যা অর্থ সে একই। এবার চলে এসে এখানে দেখতে পাচ্ছ একটি গাড়ি রয়েছে, গাড়িকে আমরা ইংলিশে বলি কার, CAR, কার, বাংলা অর্থ গাড়ি। যদি আমরা কারকে এভাবে লিখি সি, একটু পেশ দিলাম, এ, পেশ মানে ফাঁকা জায়গা, একটু পেশ দিলাম, দিয়ে আর লিখলাম। দেখো এখানে সির এখানে উচ্চারণ হচ্ছে কর মতো, এখানেও কিন্তু এর উচ্চারণ হচ্ছে আর মতো, আর আর এর উচ্চারণ হচ্ছে র। আর এই তিনটিকে আমরা একসঙ্গে করলে হয় কার, CAR, কার, যার উচ্চারণ কয়াকার র, কার, বাংলা অর্থ হচ্ছে গাড়ি। এবার দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা সূর্য রশ্মি রয়েছে, অর্থাৎ রশ্মিকে আমরা বলি রে, RAY, রে, যার বাংলা অর্থ রশ্মি। এখানে আমরা যদি এভাবে লিখি আর AYকে একসঙ্গে লিখলাম, কারণ কি না এখানে দেখো আর এর উচ্চারণ রর মতো হচ্ছে, AY এর উচ্চারণ কিন্তু একার হচ্ছে। এই গোলটা তোমরা ধরবে না, ঠিক আছে, তোমরা শুধু এটা ধরবে, এই একারটা। এখানে দেখো যে দুটি লেটার রয়েছে, এটাকে আমরা জানি কি এটা হচ্ছে ভাউল, VOWEL, তোমরা কিন্তু ভুলে ভাওয়েল বলবে না, বলবে ভাউল। আর ওয়াইটা হচ্ছে সেমি ভাউলের এখানে কাজ করেছে, এখানে ওয়াইটা হচ্ছে সেমি ভাউলের কাজ করেছে। কারণ দেখো এখানে এই ওয়াইটা কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে একটি মাত্র সাউন্ডের সৃষ্টি করেছে। যখন ওয়াই ভাউলের সঙ্গে যুক্ত হয়ে একটি সাউন্ডের সৃষ্টি করে তখন তাকে আমরা বলবো সেমি ভাউল। আর যদি এখানে ওয়াই দুটো সাউন্ডের সৃষ্টি করতো তখন আমরা বলতাম ওয়াই হলো হচ্ছে কনসোনেন্ট। ওয়াই কনসোনেন্ট কি সেমি ভাউল তা তোমরা যদি না জেনে থাকো, যদি জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর আগের ভিডিওতে তোমরা সার্চ করলে পেয়ে যাবে, প্রোনাউন্সিয়েশন 4 বলবে অন ইজি বাই বিজয়, তাহলে চলে আসবে। অথবা এই ভিডিও শেষে যেখানে আমি লাইক শেয়ার কমেন্টের কথা বলবো সেখানে কিন্তু হচ্ছে এই ভিডিওর হচ্ছে লিঙ্ক থাকবে, সেখানে তোমরা ক্লিক করে দেখতে পারো, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে এই আর AY এই তিনটি কিন্তু একসঙ্গে উৎপন্ন করলো রে, সাউন্ড কি হলো রে, যার বাংলা অর্থ হচ্ছে রশ্মি। এবং AY কেন একটি সাউন্ডের সৃষ্টি করলো তা আমরা পরবর্তীকালের ভিডিওতে অবশ্যই দেখব। এবার এখানে দেখো কিছু বন্ধু এরা রয়েছে, এই বন্ধুকে বলছে যে কী বলছো, কিছু মুখে বলো, শুধু হাত দিয়ে প্রকাশ করলে হবে না। দেখতে পাচ্ছ সেই কারণে বলছে বলো, মানে সে মানে বলা, SAY। একে আমরা যদি এভাবে লিখি SAY, দেখতে পাচ্ছ দন্তেশ, এসের উচ্চারণ দন্তেশ হচ্ছে এখানে। একই রকমভাবে কিন্তু এখানে A ও Y কিন্তু মিলে একারে সৃষ্টি করেছে। তাহলে এই তিনটিকে যদি আমরা একসঙ্গে লিখি তাহলে হয় SAY, সে, উচ্চারণ হচ্ছে সে, যার বাংলা অর্থ হচ্ছে বলা। এখানে দেখো এই বন্ধুটিকে লক্ষ্য রেখেছে সে কি করছে, অর্থাৎ তার কিন্তু যত্ন নিচ্ছে। এই যত্নকে আমরা ইংলিশে বলি কি কেয়ার। দেখতে পাচ্ছ CARE, যার বাংলা অর্থ যত্ন। এখানে দেখো এখানে কিন্তু সি হচ্ছে কর উচ্চারণ করছে, কিন্তু এ কিন্তু এখানে এর মতো উচ্চারণ করছে। দেখো যে যখনই কিন্তু শব্দের পরিবর্তন ঘটছে বা ওয়ার্ডের পরিবর্তন ঘটছে তখন কিন্তু এর সাউন্ড বিভিন্ন রকমের হচ্ছে। এখানে আমরা দেখেছিলাম যে কিন্তু এখানে একারের সৃষ্টি করেছে, আবার এখানে দেখছিলাম কিন্তু আকারের সৃষ্টি করেছে।
এখানে এ অজফলাকার অ্যা সৃষ্টি করেছে, এখানে এ কিন্তু অক সৃষ্টি করেছে। তাহলে দেখো যে কত জায়গাতে কিন্তু এ বিভিন্ন রকমের সাউন্ড সৃষ্টি করতে পারে। এখানে হচ্ছে সৃষ্টি করছে এ, আর আর এর উচ্চারণ হচ্ছে র, ইর উচ্চারণ হচ্ছে শূন্য, মানে এর কোনো সাউন্ড এখানে আমরা দেখতে পাবো না বা শুনতে পাবো না। এখানে দেখো তাহলে এই 4টি লেটার্স একসঙ্গে মিশে উৎপন্ন করেছে কেয়ার, যাকে আমরা উচ্চারণ করব কেয়ার, আর বাংলা অর্থ হচ্ছে যত্ন। এখানে দেখো এই বন্ধুটি তো আমাদের মধ্যে সাহস জাগানোর চেষ্টা করছে এই দু হাতের মধ্য দিয়ে। সেই সাহসকে আমরা ইংলিশে বলবো ডেয়ার, DARE, যার বাংলা অর্থ সাহস। DAREকে যদি আমরা এভাবে লিখি, ডি একটু পেশ দিলাম এ, একটু পেশ দিয়ে আর, একটু পেশ দিয়ে ই। এখানে দেখো যে ডির উচ্চারণ হচ্ছে ডর মতো, আর এখানে এর উচ্চারণ হচ্ছে এ আর মতো, আর এর উচ্চারণ হচ্ছে র, আর ইর কোনো এখানে উচ্চারণ নেই, তাই আমরা এখানে শূন্য বললাম। এখানে দেখো ডির উচ্চারণ কেন ড হয় বা এর কি অন্য কোনো উচ্চারণ হয় না, এই সংক্রান্ত ভিডিও আমরা পরবর্তীকালে নিয়ে আসবো, তখন আমরা দেখব। এখন যেটা আমাদের দেখার মূল বিষয়বস্তু তা হলো যে এ লেটারটি বিভিন্ন জায়গায় কীরকম সাউন্ডের সৃষ্টি করে বা কীরকম উচ্চারণের সৃষ্টি করে তা কিন্তু আমরা দেখব। ঠিক আছে, এখানে দেখো এখানে কিন্তু এ কিন্তু এর মতো সাউন্ড সৃষ্টি করছে। এই এটা হচ্ছে এখানে চলে আসবে ডির আগে, দিয়ে হচ্ছে এখানে ড একার হয়ে গেল, আর অন্তস্থ আকারটা হচ্ছে ডর পরে চলে গেল। ঠিক আছে, দিয়ে হলো ডেয়া, আর র থাকলো, এর কোনো সাউন্ড নেই, তাহলে হলো ডেয়ার, DARE ডেয়ার, যার বাংলা অর্থ হলো সাহস। তাহলে আমরা এখানে কি দেখলাম যে এ লেটার বা বর্ণটি 5টি উচ্চারণ হয়। কি কি দেখলাম যে অ হয়, অজফলা আকার এ হয়, অয়াকার আ হয়, একারও হয়, আবার এয়া, মোট 5টি কিন্তু সাউন্ডের সৃষ্টি করে। তোমরা কিন্তু এটিকে অবশ্যই খাতা পেনে নোট করে রাখবে, কারণ যখনই আমরা ভোকাবিউলারি বা শব্দ ভাণ্ডার নিয়ে আলোচনা করব, সেখানে কিন্তু এর উচ্চারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে, তখন কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। ঠিক আছে, এবার আমরা দেখব যে কীভাবে ইজি বাই বিজয় চ্যানেলে সমস্ত ভিডিও দেখা যায়। তোমরা ইউটিউবে যাবে, সেখানে সার্চ করবে ইজি বাই বিজয় বলে, স্পেলিং কিন্তু অবশ্যই BIJAY লিখবে, এবং তোমরা দেখতে পাবে এরকম একটি লোগো চলে আসবে। সেই লোগোতে তোমরা ক্লিক করবে, তাহলে দেখতে পাবে এরকম একটি সিন ওপেন হবে। এখানে ভিডিও অপশান রয়েছে, এখানে সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে ক্লিক করার মধ্য দিয়ে, অথবা তোমরা প্লে লিস্টে ক্লিক করতে পারো। প্লে লিস্টে ক্লিক করলে দেখতে পাবে যেরকম গ্রুপ ওয়াইজ ভিডিও রয়েছে, সেখানে তোমরা কিন্তু ভিডিও দেখার সুযোগ পেয়ে যাবে। টেলিগ্রাম ও ফেসবুক পেজে কীভাবে যুক্ত হবে তোমরা? টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য বা ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য তোমাদের কী করতে হবে, মনে করো সাপোজ তোমরা এই ভিডিওটি দেখছো, এখানে দেখো একটু নিচে দেখো এরকম একটি সাইন রয়েছে, এখানে তোমরা এই ডাউন সাইনে ক্লিক করে দেবে, তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে রিড মোর লেখা রয়েছে। এই রিড মোড়ে তোমরা ক্লিক করবে, দেখতে পাবে যে টেলিগ্রাম ও ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে এখানে তোমরা ক্লিক করে কিন্তু জয়েন করতে পারো। এবার প্রশ্ন হলো, যদি তোমাদের ফোনের এই টেলিগ্রাম অ্যাপটি যদি ইনস্টল না থাকে, তাহলে তোমরা কিন্তু যুক্ত হতে পারবে না। সেই কারণে তোমাদের প্রথমে কিন্তু হচ্ছে প্লে স্টোর থেকে হচ্ছে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করতে হবে। ঠিক আছে, তারপরে তোমরা সেখানে সার্চ করবে ইজি বাই বিজয় বলে, BIJAY, তাহলে দেখতে পাবে এরকম একটি লোগো চলে আসবে, সেই লোগোতে তোমরা ক্লিক করবে, দিয়ে যুক্ত হয়ে যাবে। আর ফেসবুক পেজে যুক্ত হতে গেলে তোমাদের কী করতে হবে, ফেসবুক অ্যাপটি ওপেন করবে, সেখানে সার্চে ক্লিক করবে ইজি বাই বিজয় বলে, দেখতে পাবে এরকম একটি ছবি চলে আসবে, আর থাকবে লেখা পার্সোনাল ব্লগ বলে, সেখানে তোমরা লাইক করে অবশ্যই জয়েন করতে পারো, জয়েন কিন্তু করবে। এছাড়া তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এবং বেলের আইকনে ক্লিক করে অল বটনেও ক্লিক করে দাও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা টাইম মতো পেতে পারো। তো বন্ধুরা, আজকে এইটুকু, টাটা, বাই বাই।